চিঙ্গি, তো ঘুম পেয়েছে? যাও কাছে ছুটাও, কাছে চলে যাও, কাছে গিয়ে ঘুমিয়ে পড়ো, যাও তোমার জায়গায় চলে যাও। চিঙ্গি তো ঘুম পেয়েছে, চিঙ্গি ঘুম পেয়েছে, বাড়ি যাও। চিঙ্গি, চিঙ্গি বাংলাদেশের বন্ধুগুলোকে বলে দাও, বল আমার ভিডিও আরো বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে শেয়ার করো। আর বলো সবাই কলকাতায় চলে আসবেন, ঈদেতে আপনাদের সবার ইনভাইট রইলো, বলে দাও। বাংলাদেশের বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদেরকে বলে দাও, বলে আমি কিন্তু কলকাতার, আমি কিন্তু কলকাতার চিংড়ি, বলে আপনারা সবাই কলকাতায় আসবেন, বলে দাও। ও চিংড়ি, চিংড়ি, ও চিংড়ি, চিংড়ি বলো। চিংড়ি, চিংড়ি আবার দেবো, আবার দেবো, আবার দেবো, আবার দেবো, পট গুলু গুলু, চিংড়ি, চিংড়ি পটা আমার, আমার চিংড়ি পটা কই, আমার চিংড়ি পটা কই, আমার চিংড়ি পটা কই, চিংড়ি, চিংড়ি গুলো কই গেল? গুলো বালতির মধ্যে ঢুকে আছে গিয়ে। ঘুম পেয়েছে, ও ঘুম পেয়েছে, চোখ ছোট হয়ে এসেছে, ঘুম করো। আব্বু আমার আদর কাজ, সারাদিন খালি একটাই কাজ, আদর খাওয়া। আর চিংড়ি, চিংড়ি পটা, আমার চিংড়ি পটা, আমার চিংড়ি গো, চিংড়ি এটা আমার সোনা চিংড়ি এটা। ও চিংড়ি, হ্যান্ডশেক, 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 বলো মাই নেমি, বলো মাই ছেল চিংড়ি পটা, বলো মাই ছেল চিংড়ি পটা। গুড গুড গুড, আবার আবার দুষ্টুমি, এই পট, এই পট। ও চিংড়ি বলো, বলো বাংলাদেশে যা দেখছে সবাই কলকাতায় চলে আসবেন, বলে দাও। বা সামনে ঈদ আছে, সবার ইনভাইট রইলো আমার তরফ থেকে, বলে দাও তো, বলে দাও বাংলাদেশ সবাইকে, বলে দাও। বা যে যেখানে আছেন, বাংলাদেশ হোক ইন্ডিয়া হোক, যে যেখানে আছেন সবার ইনভাইট রইলো ঈদের দিন, সবাই চলে আসবেন। কিন্তু আমরা তো থাকবো না, বলো চিঙ্গি, আমরা তো থাকবো না, আমরা তো ঘুরতে চলে যাবো, বলে দাও তো সবাইকে। বল তোমরা ঈদের দিন এসে দেখবে বাড়ি ফাঁকা, আমরা তো কেউ থাকবো না। চিঙ্গি ঘুম পেয়েছো গো, আচ্ছা আচ্ছা ঘুমো, আর ডিস্টার্ব করবো না, সবাই গুড ইভিনিং বলে দাও। আচ্ছা ঘুমো, ঘুমো করো, ঘুমোর সময় ডিস্টার্ব করবো না। ওই যে কাকা ডাকছে, ওই যে কাকা চলে এসেছে, দেখ কাকা ডাকছে, দেখেছিস? এই এখন যা, এখন চিংড়ি ঘুমাবে। ও চিংড়ি, চিংড়ি কি খায়? আমার চিংড়ি কি খাচ্ছে? ও চিংড়ি, চিংড়িকে বাংলাদেশের লোকেরা সবাই দেখছে। হ্যাঁ বাবা, সবাই বলছে চিংড়ি কত সুন্দর। চিংড়ি, তুমি কত দূরের লোকজন দেখছে গো চিংড়ি। ও চিংড়ি, চিংড়ি কোথায় যায়, কোথায় যায় চিংড়ি, কোথায় যায়? চিংড়িকে বাংলাদেশ থেকে লোকজন দেখছে বাবা, চিংড়িকে বাংলাদেশের লোকজন দেখছে বাবা। আবার চিংড়ি কোথায় পৌঁছে গেছে, কাজীবাড়ি থেকে একদম বাংলাদেশ। হ্যাঁ আমাদের চিংড়ি সেলিব্রিটি হয়ে গেছে। চিংড়ি কই গো, চিংড়ি, ও চিংড়ি, চিংড়ি, ও চিংড়ি, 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 চিংড়ি কই গো, চিংড়ি, ঠুনো বাচ্চা, ঠন্ডু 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 ঠন্ডু, কোনটু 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 বাবা। ও চিংড়ি পটাশ, চিংড়ি পটাশ, ও চিংড়ি। দেখে নাও আমার চিংড়ি চলে এসেছে, সকাল সকাল আমার চিংড়ি চলে এসেছে, না ডাকাতেই চলে এসেছে। দেখো গুলো শুয়ে পড়েছে, সব ক্লান্ত গরমে, প্রচুর গরম এখানে, ওরাও মানুষের সাথে সাথে ওরাও ক্লান্ত হয়ে যাচ্ছে। চিংড়ি খুব কষ্ট হচ্ছে বল চিংড়ি। ও চিংড়ি বাবা, চিংড়ি কি গা চুল করছে বাবা। চিংড়ি দেখ গুলো কোথায় গিয়ে বসলো, দেখ চিংড়ি।
হ্যাঁ চিংড়ি, চলো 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 চলো, দেখি গুলুর কাছে যাই। আগুলু, গুলু, আগুলু, হ্যাঁ ম্যাও, গুলু কই, গুলু কই? গুলু তুই সবসময় খাওয়া হয়ে গেলা, চিনিস না কেন রে, পালাস? হ্যাঁ, এসো এসো এসো, বাবা বাবা, বাবা, ভাইয়ের কাছে গিয়ে বসলো, বাবা রে কত ভালোবাসে ভাইকে। বাবা, চিঙ্গি, চিঙ্গি, দেখ বনু কোথায় চলে গিয়ে বসলো, দেখ তুই এখানটায় আর বনু ওখানটায়, যাই বনুর পিছনে লাগি। গুলু, ও গুলু, গুলু, গুলু খালি পালায়। চিঙ্গি ভালো, চিঙ্গি পরা ভালো। এই গুলু, গুলু তুই ভয় পাস কেন রে? গুলু আমাকে তোকে মারি, কত ভালোবাসি তোকে আমি, অন্য সময় কোলে হাত দিই, কত আদর করি তোমাকে আমি। পালানো যায় না, আয় যায় যায় যায়, ঢুকবি না ঢুকবি না। ও বাবালি ও বাবালি ও বাবালি, কি সুন্দর পচে পড়লো গো। গুলু পর পর পর, গাছ থেকে আমগুলো গুলুর মাথায় পর, পর পর পর, গুলুর গায়ে পর। আম গাছের তলায় বসা তো, এই যে আম গাছের তলায় বসে আছো, এক্ষুনি গায়ের মধ্যে প্রাস প্রাস করে আমগুলো পড়বে। গুলু, গুলু, গুলু কই? চিংড়ি ভালো, চলো তো চিংড়ি, চিংড়ি ভালো, চিংড়ি, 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 ঘুমতে যায়, চিংড়ি, তুমি কি করছো চিংড়ি? চিংড়ি সন্ধ্যাবেলা এখানে বসে রয়েছে, মন খারাপ করে। কি হয়েছে আমার চিংড়িটা, আমার চিংড়িটার কি হয়েছে? ও চিংড়ি, চিংড়ি তুমি কি মনটা খারাপ? ও চিংড়ি তোমার কি মনটা খারাপ? তুমি বসে রয়েছো চিংড়ি, কো হয়েছে চিংড়ি, কো হয়েছে? বাচ্চা, বাবালে ও বাবালে, মনটা খারাপ, কে বকেছে তোমাকে? চিংড়ি তো কে বকেছে? চিংড়ি তো কে বকেছে? চিংড়ি মনটা খারাপ কেন? বাচ্চা কে বকেছে? বাচ্চা, বাচ্চা কে বকেছে? কে বকেছে, কে মেরেছে, কে দিয়েছে গাল? তাই তো খোকা রাগ করেছে, ভাত খাইনি কাল। চিংড়ি রে, এ চিংড়ি, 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 যাই চিংড়ি চলাই, চিংড়ি, ও চিংড়ি, চিংড়ি, পুচু ভয় পায়, ভয় পায়, কে কিছু করবে তোকে? হ্যাঁ, পুচু খালি ভয় পায়, পুচু খালি ভয় পায়। হ্যাঁ, এই তো চিংড়ি চলে এসেছে, এই তো। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, দুজন মিলে কোথায় যাচ্ছ? দেখ গাছের আম পড়ে আছে, দেখেছিস? হ্যাঁ, ওই যে, ওই যে গুলো বাচ্চা কি শুয়ে পড়লো। চিংড়ি তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, একটু ঠান্ডা আছে, শুয়ে পড়ো, দুজন মিলে শুয়ে পড়ো। হ্যাঁ ম্যা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো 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 শো, শুয়ে পড়ো। দুজন মিলে শুয়ে পড়ো। টাটা চিংড়ি, টাটা। হ্যাঁ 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 হ্যাঁ, টাটা, টাটা, টাটা। চিংড়ি, এ চিংড়ি, চিংড়ি কই চিংড়ি? হ্যাঁ চিংড়ি, চিংড়ি কোথায় যাচ্ছে? এগুলো, গুলো হয়ে গেছে আমার চিংড়ি, বাঘরুপিনের কাজীপাড়া ছেড়ে দিয়ে কোথায় চলে গেছে? ও বাংলাদেশ চলে গেছে। হ্যাঁ, চিংড়ি সেলিব্রিটি হয়ে গেছে। ওখানে আবার চিংড়ির মতন ভাই বোনেরা আছে, চিংড়ির মতন। এই চিংড়ি ঘাস খায় না, খায় না, খায় না, খায় না, খায় না, নোংরা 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 নোংরা। এ মা, চিংড়ি কি খাচ্ছে? চিংড়ি ঘাস পাতা খাচ্ছে।
এ চিংড়ি, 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 চিংড়ি কি করে? ওই দেখ চিংড়ি পাখিগুলো কেমন ডাকছে, দেখেছিস চিংড়ি? চিংড়ি একটু কথা বলো। হ্যাঁ হচ্ছে, একটু কথা বল। হ্যাঁ চিংড়ি, হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ দেখ চিংড়ি, চিংড়ি বাবা ওখানে ঘাস পাতা খুঁজছে। কল উঠে গেল। ওই যে চিংড়ি, চিংড়ি পাখি কল উঠে গেল। চিংড়ি কল উঠে গেল। চিংড়ি বড় হয়ে গেছে গো, বউ খুঁজতে হবে একটা। পচা ছেলে, এটা পচা ছেলে, এটা বউ খোঁজা আছে, বউটা একটু বড় হোক, ওটা একটু বড় হলে বিয়ে দেবো। হ্যাঁ, শুনে শুনে বাবু মনা পুজু কুঞ্চু কুঞ্চু মাসাজ চাই, থাই মাসাজ, থাই মাসাজ, থাই মাসাজ, ফ্রি ফায়ার কুটু, থাই মাসাজ চাই। তোমার সুন্দর সুন্দর নেকটে দিয়ে থাই মাসাজ করাবো। হ্যাঁ, তোমার লজ্জা করে না? তোমার লজ্জা করে না? তুমি বড় হয়ে গেছো না? তুমি মেয়েদের কোলে করে উঠে পড়েছো, মোমো করে উঠে পড়েছো। হ্যাঁ, চুপ করে আছে রে, চুপ করে থাকে একদম। হ্যাঁ আচ্ছা আদৌ মাসাজ করতে হবে। থাই মাসাজ চলছে। থাই মাসাজ, থাই মাসাজ, থাই মাসাজ, থাই মাসাজ। কুটু বাচ্চা চিংড়ি, এটা চিংড়ি হাতের দিকে তাকাবে, ভীষণ দেখে নেবে, আওয়াজ করবে। চলে দেখুন কোথায় মুখ করে দে, পড়ে যাবে। চিংড়ি নোংরা মধ্যে যাবে না, নোংরা মধ্যে গেলে করবে। গুল্লুর গুল্লুর থাই মাসাজ লাগবে, থাই মাসাজ, থাই মাসাজ। এই আমার ভয় পাচ্ছে কেন? হঠাৎ করে ও ওরকম করে, ও ওরকম করো যখন নিজে দরকার। গুলো গুলো কই খাও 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 খাও, গুলো খাও খাও। গুলো আমাদের একটাই জায়গা আছে না, খাওয়ারের জায়গা। কেন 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 কথা কেন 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 আর তো খাবার আছে কেন? কোথায় ঢুকে যাচ্ছিস? হাই হাই, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি, এই যে এই যে দেখতে পাচ্ছি, বালতির মধ্যে ঢুকে যাচ্ছে। গুলো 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 ঠান্ডা, এখন ঠান্ডা আছে ওগুলো, এখন ঠান্ডা, এইগুলো এখন ঠান্ডা গুলো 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 এই গুলো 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 গুলো। এই যে এটা হচ্ছে আমার সবথেকে ছোট পুচকি। এই যে কুট্টু কে উঠেছে কোলে? এটা আমার চিংড়ির বউ, এটা আমার চিংড়ির ভবিষ্যতে বউ করবো। কুট্টুর বউ, এই যে কুট্টু দেখ তো বউ দেখ, এই যে তুমি কুট্টুর বউ হবে কিন্তু। হ্যাঁ, এটা আমার বৌমা। তুমি কুট্টুর বউ হবে তো, সোনা দেবো, বেনারসি দেবো, অনেক গয়না দেবো, টাকা চিংড়ির দেবো। বর আর এটা বউ ঠিক হবে। আছে, তুই হবে তো? আমার কুট্টুর জন্য তোমার সিলেক্ট করে রাখলাম। সুন্দরী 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 সুন্দর রে। সুন্দরী, তুমি সুন্দরী।